ওয়ালটনে ইন্টারনেট অব থিংস সমৃদ্ধ স্মার্ট ফ্রিজে যুক্ত হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড এআই ডক্টর ফিচার। সকালে রাজধানীতে ওয়ালটন কর্পোরেট অফিসের উদ্বোধন করা হয়। যেসব গ্রাহকেরই মধ্যে ওয়ালটনের আইওটি বেসড স্মার্ট ফ্রিজ ব্যবহার করছেন তারাও এআই ডক্টরের সুবিধা পাবেন। ফ্রিজগুলো ইন্টারনেট সংযোগের আওতায় আসা মাত্রই স্বয়ংক্রিয়ভাবে এআই ডক্টর ফিচার আপডেট হয়ে যাবে। অনুষ্ঠানে ওয়ালটন ফ্রিজের চিফ বিজনেস অফিসার তাহসিনুল হক বলেছেন, গ্রাহকদের হাতে বিশ্বমানের পণ্য তুলে দেওয়ার পাশাপাশি দ্রুত এবং সর্বোত্তম বিক্রয়োত্তর সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ ওয়ালটন।